আজকে মাঠান আর আপনার লজ্জার কারণ কিন্তু আপনার বাবাই। দেখবেন আপনার জন্য যেন কোনোদিন কাউকে কোনো লজ্জায় না পড়তে হয়। আপনি যেন ওনার কাছ থেকে কোনোদিন কিছু শিখবেন না, ওনার মতো বাবা হবেন না যেন। আমি কথা দিলাম আমি ভালো বাবা হব। আপনি আমায় আমার সন্তানের প্রতি দায়িত্ব পালন করতে দেবেন তো? আবার আপনি বললেন যে আপনার সন্তান, ফের আপনি আমাকে মনে করে দিলেন তো যে আমি কখন আপনার কাছাকাছি গেছিলাম। ছি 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 ছি, কি ঘেন্না কি ঘেন্না! আমি এমন একটা কাজ কি করে করলাম আবার আপনার সঙ্গে? আমি কি এতটাই খারাপ যে আমরা কাছাকাছি এসেছিলাম এটা মনে হলেই আপনার খারাপ লাগে? অত যাই না, আমি আপনার কথা বোঝাতে পারবো না। দেখি দেখি দেখি, সরুন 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 সরুন, সরে যান। টাঙান, যত পারেন আপনি পর্দা টাঙান। একদিন না একদিন এই পর্দা আমি দুজনের মাঝখান থেকে তুলেই ছাড়বো জনকহীন। হয়ে গেল, দরজাটা বন্ধ করে দিই। এই রইল আপনার বালিশ, এই আপনার চাদর, আর আপনার ঠান্ডার মধ্যে শুয়ে আছে, গা থেকে চাদর নেমে গেছে। কি হলো, মাদুর টানছেন কেন? রাত হয়েছে, শোবো না? খাটে গিয়ে শুন। আমি খাটে গিয়ে শোবো কেন? আমার ইচ্ছা তাই। হঠাৎ এই ইচ্ছের কি কারণ? কি বলুন তা, আমি তো আর সবার মতো নির্মম নই, নিষ্ঠুরও নই যে দিনের পর দিন বউকে মেঝেতে শুতে দেবো, তাই না? আমি নিজে কালকে খাটে শুয়েছি, তাই আপনি আজকে খাটে গিয়ে শোবেন। জান শোন। না, আমি মাটিতে শোবো, আপনি খাটে শোন। যান। দেখুন অনেক রাত হয়েছে, আমার না আপনার সাথে তর্ক করতে মোটেই ভালো লাগছে না। আরে তর্ক করতে তো আমারও ইচ্ছা করছে না, আমি বলছি তো। আমার কথাটা শুনুন, মাটিতে শুলে আপনার ঠান্ডা লাগবে, আর এমনিতেও তো আপনার শরীর ভালো না। হেই, আমার শরীর না আমি বুঝে নেবো। আর বেবি, আপনি নিচে শুলে আপনার যদি ঠান্ডা লাগে তাহলে তো বেবিরও ঠান্ডা লাগবে। বাচ্চাটা আমার, বাচ্চার ব্যাপারে আমি ঠিক বুঝে নেবো। বলেছি না বাচ্চার কথা আপনাকে ভাবতে হবে না? আচ্ছা বেশ, আপনার কথাই। হ্যাঁ ঠিক বলেছেন, একদম ঠিক, আমার কথাই শেষ কথা। এবার আপনি খাটে গিয়ে চুপচাপ শুয়ে পড়ুন, আর আপনার যদি না পোষায় তাহলে আমি কিন্তু গিয়ে বসার ঘরে মাদুর পেতে শুয়ে পড়বো। মোট কথা আপনাকে খাটে শুতে হবে, ব্যাস। আচ্ছা, এই অবস্থায় আপনি যে হম্বিতম্বি করছেন, আমার সাথে ঝগড়া করছেন, আপনি বাবার সাথে পাঙ্গা নিচ্ছেন, ওটা বেবির জন্য ভালো হবে বলুন তো? বেবি যদি কোনো ক্ষতি হয় তখন কি হবে? কতবার বলবো আপনাকে যে বাচ্চাটা আমার, ওর ব্যাপারে আপনার না ভাবলেও চলবে। আমি যা করছি আমার সন্তানের জন্যই করছি, ওর জন্যই। হ্যাঁ, ওর জন্যই আমি এই বউঠানের দায়িত্ব নিয়েছি। আমি তো চাই আমার সন্তান যাতে একটা সৎ সংসারে জন্মাতে পারে। এই জগতের আগাছা তো ওর জন্যই পরিষ্কার করছি আমি। আমি আগাছা? আমাকে উৎখাত করবে সন্ধ্যা? করাচ্ছি আমি তোমার জগৎ পরিষ্কার, দেখাচ্ছি কত ধানে কত চাল। দেখি কেন যে আপনি আমার সাথে তো তর্ক করেন বুঝি না বাবা। কোনোদিন কোনো তর্কে তো জিততে পারবেন না। দিন শুয়ে পড়ুন। আপনি এত রাতে ফোন করলেন প্রধান মশাই, কি ব্যাপার? দরকারটা তেমনই, তাই এত রাতে ফোন করতে হলো। জানো তো নিশ্চয়ই যে বিজয় আর মসনদে নেই। সে সন্ধ্যাকে ওই চেয়ারে বসিয়েছে। হ্যাঁ, আমি সেরকম কিছু শুনেছিলাম। আচ্ছা, মাঠানের কি মাথা খারাপ হয়ে গেছে? বয়স হয়েছে,
মাথা কাজ করছে না, বুঝলে? নিজে রিটায়ার করবে করুক, কিন্তু বসালো কাকে? না শেষকালে সন্ধ্যাকে ওই চেয়ারে বসালো। নিজের পুত্রবধূ হতে পারে, কিন্তু সত্যিটা তো বলতেই হবে, ও স্মৃতি নেই, খ্যাপা বলছে। কখন কি করে তার ঠিক নেই, তার উপর এত বড় দায়িত্ব দিয়ে দিল বিজয়া। পেটে ক অক্ষর নেই, অশিক্ষিত, ও এসবের কি বোঝে? হাঁটুর বয়সী সন্ধ্যাকে মাঠানের মতো মান্য করবে পুলিশ? গ্রামের লোকেরা যেরকম ল্যালা ল্যালা করছে, তুমিও তাদের মতোই গুরুত্ব দেবে সন্ধ্যাকে? কোনো প্রশ্নই ওঠে না, কোথায় মাঠান আর কোথায় ওই সন্ধ্যা। তাহলে তো ওকে নিচু করতে হবে সবার সামনে, যাতে ওকে কেউ না মানে। কি করতে হবে সেটা বলুন। ঠিক আছে প্রধান মশাই। যাক বাবা, এতক্ষণে ঘুমিয়েছেন। এইবারে আমাকে কাজটা সাবধানে সারতে হবে। মাটিতে এই অবস্থায় তো ওনাকে শুতে দিতে পারি না, আর সোজা হয়ে বললে উনি শুনতেন না। আর সোজা পথে কোনো কাজ না হলে আঙুল তো বেঁকাতেই হয়। আপনি ড্রামা কুইন তো আমিও ড্রামা কুইনের বর। আপনার থেকে কিছু কম না, হ্যাঁ মনে রাখবেন। आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद्रमा। ओ तारा तेरा एक तारा मेरा, बाकी अंधेरा आसमां। न तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, লক্ষ্মী বউ আমার। धारे बहते हैं नजरे। কবে থেকে জেগে থাকা অবস্থায় এইভাবে লক্ষ্মী বউয়ের মতো আপনি আমাকে নিজের কাছে টেনে নেবেন, আমি শুধু সেই দিনের অপেক্ষায় দিন গুনছি। আগে যদি জানতাম আমি আপনাকে এতটা ভালোবাসি, তাহলে কোনোদিনও আমি আপনাকে আমার কাছ থেকে দূরে যেতেই দিতাম না। ঠিক এমনি করেই জড়িয়ে থাকতাম আপনাকে আমি সারা জীবন। इश्क रे जोगी मैं और गंगा है ये इश्क रे। माथे से लगा लूं हाथ, छू के मैं पैर तेरे, हो रख लूं मैं तन पे जख्म, बना सारे बैर तेरे। रुकना नहीं तू